আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্লাস্ট ফার্নেসের বেসিক্স কিছু বিষয় নিয়ে কথা বলব। তো ফার্স্টে আমরা একটা ব্লাস্ট ফার্নেস ড্র করে ফেলি। সো ব্লাস্ট ফার্নেসের খুঁটিনাটি হয়তো অনেক ডিফারেন্ট হইতে পারে, বাট এইটা হচ্ছে ভেরি বেসিক লেভেলের একটা ডিজাইন। আপনারা এটা ড্র করতে পারেন আমার সাথে, সাথে। ওকে। সো বিভিন্ন অংশের নাম আছে। সো আমরা ফার্স্ট থেকে শুরু করি। থ্রোট। থ্রোট কোনটুকু? এইটুকু হচ্ছে আমাদের থ্রোট। এর পরের অংশটা হচ্ছে স্ট্যাক। সো স্ট্যাক হচ্ছে এই পর্যন্ত। এর পরের অংশ হচ্ছে বেলি। বেলি কোনটা? পেট তো বোঝাই যাচ্ছে। এরপর হচ্ছে বোস। বোস হচ্ছে আমার এইটুকু। অ্যান্ড এরপরে হচ্ছে আমার হার্ট। হার্ট হচ্ছে একবারের নিচের অংশ। ওকে, সেটা হচ্ছে ভেরি বেসিক একটা ডিজাইন। এরপর ব্লাস্ট ফার্নেসের আরও দুইটা নজল দেখাই। একটা হচ্ছে আমাদের এখান দিয়ে বের হবে এক জোড়া নজল, আর কিছু বের হবে নিচে থেকে। সো এইখানে, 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 অ্যান্ড সবার লাস্টেরটা একবারে সবার নিচে থাকবে। ওকে, সো কোনটা কি? এখান দিয়ে আমার ওয়েস্ট গ্যাস বের হবে, নাথিং এলস। ওয়েস্ট গ্যাস। এইখান দিয়ে আমার হট গ্যাস ঢুকবে। সো এটাকে বলছি আমরা টুয়ারে, TUYERE। এইখান দিয়ে আমার বের হবে স্ল্যাগ, অ্যান্ড এইখান দিয়ে বের হবে আয়রন বা পিওর আয়রন। তো প্রশ্ন আসতে পারে যে স্ল্যাগটা কেন পিওর আয়রনের উপরে থাকবে? অ্যান্সারটা হচ্ছে আমাদের আয়রনটা হচ্ছে অনেক ডেন্স, ঠিক আছে? সো আয়রনটা হচ্ছে অনেক ডেন্স, বাট স্ল্যাগটা অত বেশি ডেন্স না, এই জন্য যেহেতু এটা কম ঘনত্বের, এই জন্য এটা উপরে থাকে। এইবার আমরা হচ্ছে ব্লাস্ট ফার্নেসের ভিতরে কী দেই মেইনলি? আমরা দেই হচ্ছে মেইনলি র ম্যাটেরিয়ালস, ঠিক আছে? সো আমি যদি লিখি র ম্যাটেরিয়ালস বা চার্জিং ম্যাটেরিয়ালস। চার্জিং ম্যাটেরিয়ালস। চার্জিং ম্যাটেরিয়ালস কী কী হতে পারে? চার্জিং ম্যাটেরিয়ালস একটা হতে পারে যে আমার হেমাটাইট। চার্জিং ম্যাটেরিয়ালস একটা হতে পারে হেমাটাইট, আরেকটা হতে পারে হচ্ছে কোক, আরেকটা হতে পারে লাইমস্টোন। সো হেমাটাইটটা হচ্ছে আমাদের বেসিক্যালি আয়রন অক্সাইড, Fe2O3। কোক হচ্ছে আমাদের ইমপিওর কার্বন, অ্যান্ড লাইমস্টোন হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। কোক দিয়ে আমরা আয়রন অক্সাইডকে রিডিউস করব। সো আমরা অক্সিজেনটাকে রিডিউস করে বের করে নিব। সো আমাদের হচ্ছে পিওর আয়রনটা পাবো। তাহলে আমাদের রিয়াকশনটা কীরকম হওয়া উচিত? Fe2O3 প্লাস কার্বন থেকে আয়রন প্লাস কার্বন ডাইঅক্সাইড। বাট এইটা বেসিক্যালি হয় না, কারণ কার্বনের হচ্ছে বিজারণ ক্ষমতা অনেক কম। সো নট এ স্ট্রং রিডিউসিং এজেন্ট। সো আমাদের একটা স্ট্রং রিডিউসিং এজেন্ট দরকার। সেটা কি হতে পারে? সেটা হতে পারে কার্বন মনোক্সাইড। সো এটা আমরা পরের পৃষ্ঠায় দেখব। সো ফার্স্ট আমরা লিখতে পারি যে মেকিং আ স্ট্রং
রিডিউসিং এজেন্ট। স্ট্রং রিডিউসিং এজেন্ট। সো এটা আমরা কি করতে পারি? ফার্স্টে কার্বন প্লাস অক্সিজেন থেকে হবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, অ্যান্ড কার্বন ডাইঅক্সাইড প্লাস কার্বন থেকে হবে কার্বন মনোক্সাইড। ব্যালেন্স করতে চাইলে 2 কার্বন মনোক্সাইড। এরপর হচ্ছে রিডিউসিং Fe2O3। সো এটার জন্য আমরা কি করব? Fe2O3 প্লাস কার্বন মনোক্সাইড থেকে আয়রন প্লাস কার্বন ডাইঅক্সাইড সমতা করতে চাইলে 3-2-3। অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে ইমপিউরিটি যেটা আছে সেটা রিমুভ করব, কারণ আমরা যে আয়রন অক্সাইড দেবো সেটা তো আর শুধু শুধু দিতে পারবো না, সাথে অনেক ইমপিউরিটিস থাকবে। সো আমরা সবগুলো ডিটেলসে পরের ভিডিওগুলোতে জানবো যে ঠিক আছে কোনটা বেশি থাকে কোনটা কম থাকে। সো রিমুভিং ইমপিউরিটিস যদি দেই তাহলে ফার্স্টে আমাদের যে ক্যালসিয়াম কার্বনেট আছে সেটা ভেঙে ক্যালসিয়াম অক্সাইড প্লাস কার্বন ডাইঅক্সাইড হবে। এই ক্যালসিয়াম অক্সাইড প্লাস সিলিকন ডাইঅক্সাইড মিলে হবে হচ্ছে ক্যালসিয়াম সিলিকেট। তো এইটা হচ্ছে আমাদের বেসিক্যালি স্ল্যাগ, যেটাকে আমরা ফেলে দিই। আর এই রিয়াকশানগুলোর যদি আমরা একটা নাম দেই, এইটা হচ্ছে থার্মাল ডিকম্পোজিশন। থার্মাল ডিকম্পোজিশন অ্যান্ড এইটা হচ্ছে আমাদের নিউট্রালাইজেশন। সো বেসিক্যালি যে স্ল্যাগটা আছে সেটাকে আমরা ফেলে দিই। এখন ইউটিউবে প্রচুর ভিডিও আছে স্ল্যাগের উপর ভিডিও, কীভাবে আয়রনটা বানায়। বিশেষ করে অ্যালেক স্টিলের একটা ভিডিও আছে, আল পুট দ্যাট ইন দ্য ডিসক্রিপশন, অ্যালেক স্টিল। এই ভিডিওটা অনেক ভালো, সো ইন্সপায়ারেশন দেয় আর কি। তো আমরা হচ্ছে ভিডিওগুলো দেখলে আরও বেশি ক্লিয়ার হবে যে পুরো প্রসেসটা কী হয়। তো এই ভিডিওটা ছিল জাস্ট বিশাল একটা প্রসেসের জাস্ট 3 মিনিটের সামারি, ঠিক আছে। এখন পরের ভিডিওগুলোতে আমরা সব কিছু ইলাবোরেটলি এক্সপ্লেইন করব যে আসলে কোন এজেন্টটা বাড়ালে কী হয় না হয় এসব নিয়ে। তো আজকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।